মাত্র 20,000 টাকা বাজেট আপনারা যারা একটা অলরাউন্ডার পিসি বিল করার কথা ভাবছেন, যেটাতে আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর, কোডিং, স্টুডেন্ট ওয়ার্ক, টুকটাক গেমিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজই করবেন, তাদের জন্য এই ভিডিওটা লেটস গেট স্টার্টেড। তো শুরুতেই প্রসেসর হিসেবে থাকতেছে AMD Athlon 3000G। এই প্রসেসরটা এটার এখন বাংলাদেশের প্রাইস হচ্ছে 8,000 টাকা, এবং এই প্রসেসরটা চুজ করার কারণ হচ্ছে এই বাজেটে মাত্র 8,000 টাকা এটা সবচেয়ে বেস্ট ভ্যালু ফর মানি একটা প্রসেসর। কারণ হচ্ছে এটাতে 3.5 GHz এর ক্লক স্পিড পাবেন, যেটা হচ্ছে ডে টু ডে যত কাজ আছে সব একদম ইজিলি স্মুথলি হবে। ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো একদম ইজিলি হয়ে যাবে। তাছাড়া যারা টুকটাক 1080p ভিডিও এডিট করবেন, তারা যদি খুব বেশি লেয়ার অ্যাড না করেন, তাহলে হচ্ছে প্রিমিয়ার প্রতি ইজিলি এডিট করতে পারবেন। এবং এই প্রসেসরটাতে আপনারা 2 কোর এবং 4 থ্রেড পেয়ে যাবেন, যেটা হচ্ছে খুব বেশি না, এবং যেহেতু একটা বাজেট প্রসেসর সেহেতু এটা থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না। এবং সাথে সাথে এটাতে আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে এটাতে আপনারা রেডিয়ন গ্রাফিক্স পাবেন, যেটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স ইন্টেলের তুলনায়। তো আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা হচ্ছে একদম আল্ট্রা সেটিংসে ইজিলি খেলতে পারবেন। সাথে সাথে টুকটাক যেসব গেম আছে ভ্যালোরেন্ট, GTA 5 ওগুলো মোটামুটি লেভেলে খেলতে পারবেন। তো এই বাজেট একদম বেস্ট প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকতেছে গিগাবাইটের A320M সিরিজের একটা মাদারবোর্ড, মাত্র 5,700 টাকায়। গিগাবাইট ব্র্যান্ডের অসাধারণ একটা মাদারবোর্ড। এটাতে আপনারা দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCIe Gen 3 SSD ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটা একটু পুরনো সিরিজ হইলেও এটা হচ্ছে বিল কোয়ালিটির দিক থেকে কিন্তু মাত্র 5,700 টাকায় খুবই ভ্যালু ফর মানি অফার করতেছে, এবং 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টিও পেয়ে যাবেন। সো এই বাজেট একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। দেন র্যাম হিসেবে থাকতেছে বাংলাদেশের একদম জাতীয় র্যাম Corsair Vengeance LPX 8GB, প্রাইস হচ্ছে 3500 টাকা। এবং এই র্যামটার স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট সোল্ড একটা র্যাম, এবং এটাতে বেশ ভালো মানের হিটসিং থাকবে, যেটা হচ্ছে এটাকে ওভারহিটিং করতে দিবে না। এবং এই র্যামগুলোতে হচ্ছে লাইফ টাইমের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। দেন SSD হিসেবে থাকতেছে HPX এর 120GB NVMe SSD, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। এবং এই SSDটাতে আপনারা 1500 থেকে 2100 mbps এর রিড স্পিড পাবেন, যা হচ্ছে এই বাজেটে একদম প্রিমিয়াম একটা পারফরমেন্স দিবে আপনার পিসিকে। আপনার পিসিটা খুবই দ্রুত অন হবে, আপনার যেসব সফটওয়্যার ইনস্টল করা থাকবে সেগুলো খুব দ্রুত লোড হবে, গেমস গুলো দ্রুত লোড হবে। সো আপনার পিসিকে একদম সুপার ফাস্ট একটা এক্সপিরিয়েন্স দিবে এই SSDটা, এবং সাথে সাথে 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টিও পেয়ে যাবেন। শুনিয়ে নিতে পারেন। দেন ক্যাসিং হিসেবে থাকতেছে ভ্যালুটপের একটা বেসিক মিড টাওয়ার কেসিং, প্রাইস পড়বে 2750 টাকা। তো এটার স্পেশালিটি হচ্ছে এটাতে আপনারা 200 ওয়াটের একটা রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো আপনার এই মুহূর্তে একটা আলাদা পাওয়ার সাপ্লাই কিনা লাগবে না, আপনার টাকা সেভ হয়ে যাবে। সাথে সাথে একদম অফিস লুকিং একটা কেসিং, বাট আপনারা যদি একটু RGB চান, গেমিং টাইপ কেসিং চান, সেক্ষেত্রে 500 টাকা এক্সট্রা এক্সপেন্ড করে আপনারা হচ্ছে RGB লাইটিং একটা কেসিং নিতে পারেন। এই সবগুলো কম্পোনেন্টসকে একসাথে করলে প্রাইস হবে অলমোস্ট 24,500 টাকা। বাট এই সেম পিসিটা যদি আপনারা আলট্রা টেকনোলজিস থেকে বিল করেন, তাহলে হচ্ছে অফারে 20,900 টাকায় পেয়ে যাবেন। এবং আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু এটাতে আহামরি পারফরমেন্স এক্সপেক্ট করবেন না। 20,000 টাকা বাজেটে এই বাজেটে সবচেয়ে বেস্ট পারফরমেন্সটা এটা দিবে, এটা নিশ্চিতলি বলতে পারি। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। আল্লাহ হাফেজ।